আমি এই কষ্টটা সইতে পারছি না রুদ্রি, সইতে পারছি না। হাতের ছোঁয়া এখনো খোঁজে আমায়, বৃষ্টির শব্দে আজ তুমি বেশি মনে, জানলার কাছে শুধু আমার মুখটাই কাঁদে, আমি ডাকি বারবার শুনতে পাও না, নীরবতার ভেতর আমার কথা পুড়ে যায়, তোমার ছায়া এসে আবার ঘুম ভাঙায়, কি করে বলি আমি আর আগের আমি নাই, ফিরে এসো না, ফিরে এসো না, আমার ভাঙা মনটা নিতে এসো না, ফিরে এসো না, I love you. তোমার রেখে যাওয়া দুঃখই বাঁচিয়ে রাখো না। এই সিঁদুরটা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি শুধুমাত্র আমার। হাজার কোনো কথা সাজে না তোমায়, চোখের জলে লেখা নাম মুছে যায়, আমি টিকে আছি ভাঙা ঘরের মতো, দরজাটা খোলা তবু কেউ আসে না। না না রুদ্রি, না, এই কথাটা যেন কেউ না জানতে পারে তুই শহুরে বাবুকে ভালোবাসিস বলে। এই কথা নিজের মনের ভেতরে চেপে রাখ রুদ্রি, নিজের মনের ভেতরে চেপে রাখ। তোর মনের কথা তোর মনের ভেতরেই রাখ, যাতে আর কোনো সমস্যা না হয় রুদ্রি। নিজের ভেতরে রেখে সব সহ্য করে যা, মুখে মুখে হাসি রেখে যা। মঞ্জুরি শহুরে বাবুর বউ হতে চলেছে, ও ওকে নিশ্চয়ই খুশিতে রাখবে। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयर्वृन्दे भवं भवानी सहितं नमामि नमामि भवं भवानी सहितं नमामि नमामि नमामि
আমার খেলা আরম্ভ করার এইটাই হলো সঠিক সময়। এইটাই ঠিক সময়। রুদ্রি তোমার পাশের রুমেই আছে, তাকে গিয়ে তোমার মনের সব কথা জানিয়ে দাও। যদি সে তোমাকে একই রকম ভাবে ভালোবাসে, তাহলে এই বিয়েটা যেমন হোক করে বন্ধ করতে হবে। আমার শিব শম্ভুর আশীর্বাদে শহরে বাবু যেন খুশি থাকে। রুদ্রি, রুদ্রি ওইদিকে কোথায় যাচ্ছে? এসো নাগেশ, এসো, তাড়াতাড়ি এসো আমার কাছে। আজকে তোমাকে আমি রুদ্রির যে রূপ দেখাবো তা দেখার পরে তুমি সারা জীবনের জন্য রুদ্রিকে ভুলে যাবে। আরে নিচে তো গায়ে হলুদ হচ্ছে, সবাই ওখানেই রয়েছে, তুমি আমাকে রুমে কেন ডাকলে? ওয়েট, নাও। এটা কি? এটা হচ্ছে নাগমণির চাবিকাঠি। আরে দেখো, খুলে দেখো।
কি বলছো তুমি? আমি কিছুই বুঝতে পারছি না। নাগমণির চাবিকাঠি? তুমি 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 এটা কি নিয়ে এসছো? তুমি বাড়িতে সাপ নিয়ে এসছো? হ্যাঁ, এই কারণে রেখেছি যে সাপ হচ্ছে নেউলের বড় শত্রু। কুণাল আর অলকা যদি নাগমণি চুরি করে থাকে, তাদের ওপরে অভিশাপ ঝরে পড়বে, আর এই সাপ তাদেরকে নেউল হতে বাধ্য করবে। তার ফলে তাদেরকে ধরতে আমাদের সহজ হবে। তুমি তুমি এখনো সেই মানুষকে সন্দেহ করছো? সন্দেহ করতে ওরা আমাকে বাধ্য করেছে। তুমি লক্ষ্য করনি অলকা সকালে কি কথা বলল? তো তুমি সেটাতে কি প্রমাণ করার চেষ্টা করছো? আমি যেটা বলছি সেটা করো, আমার উপর বিশ্বাস রাখো, উত্তর নিশ্চয়ই পেয়ে যাবে। রুদ্রি মোহনের রুমে কি করতে এসেছে? বৌদি, শুনছো? এদিকে একবার এসো। হ্যাঁ, একটু। কি হয়েছে? বুঝেছো? হুম? আমার হাতটা তো ভীষণ জ্বালা করছে। আমার ইচ্ছে করছে এটাকে খুলে ফেলে দিই। আমি আর সহ্য করতে পারছি না। মরবে নাকি তুমি? তুমি গ্লাভস থেকে হাতটা বের করার কথা মনেও এনো না। কালকে রাতে যা ঘটেছে তারপর তো আমরা মরবই। একটু শান্ত থাকো। এই, তুমি এখানে কি করছো? সেলফি নিচ্ছ? নাও নাও। আরে বাচ্চারা সবাই কোথায় গেল? দেখো গিয়ে, সকাল তো গড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ব্যস্ত হয়েও না, আমি দেখছি দেখছি। হ্যাঁ এটা এটা কি করছিস তুই? কেন ভালো লাগেনি? এই হলুদটা দেখে না আমারও মনে হচ্ছে চলো আমরাও বিয়ে করিনি তাহলে। আমি জানি তোমার আমাকে ভালো লাগে, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখো, আমি দেখেছি। কে? আমি আমি তোকে ভালোবাসি? ওই গ্রামের মেয়ে, বুঝে শুনে কথা বল। আমার মনে তোর জন্য প্রেম ভালোবাসা কিচ্ছু নেই। হ্যাঁ, অবশ্য তুই একটা রাতের জন্য ঠিক আছিস, তার থেকে বেশি কিছু আশা করিস না। হ্যাঁ, যদি তুই রাজি থাকিস তাহলে আমার কোনো সমস্যা নেই। কিন্তু মোহন বাবু, আমি তো তোমার প্রেমে পড়েছি। রুদ্রি মোহনকে ভালোবাসে? কি করে? না বাবু, আমি সেরকম মেয়ে নই। একটু ভেবে দেখ, শুধু একটা রাত, কিন্তু অনেক টাকা পাবি। তুই যত টাকা বলবি তত টাকাই দেবো আমি। ভেবে নে, তোর যেটা ইচ্ছা। রুদ্রিকে তো আমি অন্য কিছুই, এটা কি করে করতে পারলো ও? যে আমাকে ভালো হওয়ার ভান করে করে আমি হাঁপিয়ে গেছি। প্রথমে নাগেশ বাবুকে ফাঁসানোর চেষ্টা করলাম, পরে মঞ্জুরির সাথে বিয়ে হয়ে যাচ্ছে, আর এখন ওই মোহন বাবুও কিছুতেই রাজি হচ্ছে না। তোর বড়লোক হওয়ার স্বপ্ন ভেঙে যাবে রুদ্রি, তুই এখন কি করবি? একটা কাজ কর, মোহন বাবু যা বলেছে ঠিকই বলেছে, মেনে নে রুদ্রি, মেনে নে। একটা রাতের জন্য এত টাকা পাবি, এতে কোনো খারাপ নেই, মেনে নে। রুদ্রি, আমি তোমাকে কি ভেবেছিলাম, আর তুমি আসলে কি?
শিব শম্ভু, তুমি জানো তো শহুরে পাবো না ঠিক তোমারই মতো। আমি তোমাকে যতটা ভালোবাসি ওকেও ততটাই ভালোবাসি, ঠিক একই রকম। আমি জানি না ঠিক কবে কিভাবে আমি ওকে নিজের স্বামী, আমি ওকে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি। সে যেই মেয়েকে ভালোবাসে ও যেন সেই মেয়েই পায়। ওর জীবনটা আনন্দে ভরিয়ে তোলো ঠাকুর, সব সুখ দিয়ে ওকে।